So আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ব্র্যান্ড নিউ ভিডিও। অ্যান্ড আজকে আমি আমার নিউ বাইক যেটা কিনছি ওইটার আনবক্সিং ভিডিও বানাতে চলেছি। কজ ফার্স্টে বাইকটা দেখতেছেন আপনার কুরিয়ারে গাড়িতে উঠতেছে। আর এই যে হলো আমার বাইক, যেটা হচ্ছে পুরো প্যাক করা, আলহামদুলিল্লাহ ডান এটা লেখা রয়েছে। আর এই যে হচ্ছে বাইক চালাই নিয়ে আসতেছে যশোরে আসার পর। বাইক ঢাকা থেকে কিনছি, কুরিয়ারের মাধ্যমে যশোরে পাঠাইছি, তো ভাইয়া চালাই নিয়ে আসতেছে। সো বাইকটা দেখেই বুঝে গেছেন স্পোর্টস বাইক, বাট কোন ব্র্যান্ডের এটা আপনারা এখনও বুঝতে পারেননি হয়তো, বা দেখেই বুঝে গিয়েছেন। অ্যান্ড আমার এখান থেকে ইন্ট্রোটা স্টার্ট হয়ে গেছে, যে আমার চ্যানেলের লোগো দিয়ে ইন্ট্রো আসবে ওইটা স্টার্ট হয়ে গেছে। সো যাক স্টার্ট হয়েছে শেষ হবে এখনই। সো আমরা বাইকের শোরুমে চলে যাই। সো এটা হচ্ছে বাইকের শোরুম। তো আপনারা দেখে বুঝে গেছেন যে এতক্ষণ আমি কোন বাইকটা কিনতে চলেছি। সো আমরা এই জিপিএক্স শোরুমে চলে গেলাম ঢাকায় আমতলিতে। সো এই যে শোরুমে অনেক বাইক রাখা রয়েছে, জিপিএক্সের জিআর প্লাস আর অনেক কয়টাই রয়েছে। অ্যান্ড এই যে বাইকের শোরুমে যে বাইকগুলো রাখা রয়েছে, এটা জাস্ট আমি স্টোরিভাবে নিয়েছি। আমি ওই দিনকার একদম যশোরের থেকে যাচ্ছি ঢাকায়, যে ব্লগ করার কোনোই ইচ্ছা ছিল না আমার। সো স্টোরির মতো নিয়ে ভিডিওগুলো রেখে দিছি। সো এখন ভাবলাম একটা ভিডিও আপলোড দেওয়া যাক, অনেকদিন দেওয়া যায় না, সো ভিডিও আপলোড দিচ্ছি। অ্যান্ড এই যে টাকাগুলো রাখা হচ্ছে, শোরুমে দেওয়া হচ্ছে টাকাগুলো, এই যে টাকা গুনতেছে, এতগুলো টাকা, হায় রে কষ্ট লাগে। সো বাট দেন স্বপ্ন পূরণ করতে হবে কম বয়সের থেকে, এটাই। সো এই যে ভাইয়া বসে রয়েছে, এই যে এই গাড়িটাই নিয়েছে ভাইয়া, ব্ল্যাক কালারের, এইটা করলো ভাইয়া। সো এটা হচ্ছে জিপিএক্স ডেমন আর 165 সিসির গাড়ি এটা। সো আমার এই গাড়ি সম্পর্কে অত বেশি ধারণা নাই, বাট গাড়িটা অনেক জোস। এই যে আমি বসলাম গাড়িতে, এখন আমি একটু বসে দেখতেছি যে কী হয় না হয়। সো গাড়িটার লুকসটা অনেক জোস। অ্যান্ড এটা হচ্ছে আমার গাড়ি না, আমার বড়ো ভাইকে কিনে দেওয়া হয়েছে। অ্যান্ড দেন এই যে হচ্ছে আমতলির রোড, ফ্লাইওভারের সাইডেই। সো এই যে জিপিএক্সের শোরুম, ভিতরে ঢুকতেছি সুন্দর একটা ইন্ট্রো দিব বলে। সো ভাইয়া কথা বলতে পারে না ক্যামেরার সামনে ওরকমভাবে, সে না আমি বলতে পারি বলে। ভিডিও। তো আজকে একটা বাইক কিনছি, আমি না, আমার বাইক কিনছি। বাইকটা এটা হচ্ছে জিপিএক্স ডেমন আর যেটা সবচেয়ে লাস্ট ভার্সন রয়েছে ওইটা। ওইটার চাবি এসেছে কিনা আমি সব কমপ্লিট, আমাদের বাসায় নিয়ে যাবো। বাট আপু আমাদের কাউকে চালাই যে যাইতে দেবে না, অনেক কুয়াশা, অ্যাক্সিডেন্ট হয় সেই জন্য যাতে দেবে না, এই জন্য ঘুরে আসে। ডকুমেন্টগুলো নিয়ে আপনি পিছনে বা থাকেন, একজন থাকতে হবে। আমি বলি নতুন গাড়ি বেশি দাবড়াতে বেশি না করার। আর মিটারটা দেখেন অনেক জোস, অনেক বড় একটা মিটার। আর সব কিছু শো করে, টাইমের থেকে শুরু করে কত কিলোমিটার কেমনি রানিং হলো এখানে নামানোর সময়। হ্যাঁ আচ্ছা, তাহলে নামানোর সময় এই হচ্ছে ফুয়েল নেই, এই জায়গা হচ্ছে তাপমাত্রা ফারেনহাইট দেখা যায় যে কত। আর এই যে নিউট্রাল গিয়ারে দিলে গিয়ারও দেখা যায়, এখান থেকে গিয়ারে যখন দিব সেটা হচ্ছে না কেন, ও স্টার্ট দিতে হবে। এই যে এক গিয়ার করছে, যে গিয়ার এই কোনায় নিউট্রাল এই কোনায় আলাদা আলাদা সব। আর নিউট্রালে যখন দিব হয় না তো নিউট্রাল ছাড় হয় না, দৌড়বে। তখন হচ্ছে এই হচ্ছে ব্ল্যাক কালারটা দিচ্ছে, আর অনেক সুন্দর সবচেয়ে হয়ে গেছে দিকে। আর এখানে হচ্ছে কার্বন ফাইবার ডিজাইন সো এতক্ষণ আমি ইন্ট্রো দিলাম, দিয়ে বাইকের সাউন্ড টাউন্ড শুনলাম। এখন ভাইয়া বাইকটা শোরুম থেকে বের করবে। সো ওই জায়গায় অনেক ঝামেলা হয়েছিল, কজ এমনি গাড়িতে করে পাঠাবে বা কুরিয়ারে পাঠাবে, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। কুরিয়ারে পাঠালে গাড়িতে দাগ লেগে যাবে। লাস্ট টাইম বললাম যে না, এখন কুরিয়ারে পাঠানোই ভালো। তো অ্যাট লাস্ট কুরিয়ারে নিয়ে যাবে এখন বাইকটা। সে যে ভাইয়া বের করে নিয়ে যাচ্ছে আবার। সো এই বাইকে ফুয়েল দিয়ে দিচ্ছে হালকা একটু, যাতে চালাই কুরিয়ার পর্যন্ত যাওয়া যায়। এইটুকুতে তো চলে যাওয়া যায়, তো বাট একটু বেশি দিয়ে দিচ্ছে। শোরুম থেকে যেমন দেয় সবাইকে, তেমনই আমাদেরকেও দিয়ে দিয়েছে। সো ওই যে ওই দিক থেকে এখন ভাইয়া আসবে, বাইকটা চালাই।
সো আসতেছেও, অ্যান্ড অনেক জোস বাইকটার লুকস প্লাস অনেক জিনিস। এবারে আমি একটু বাইকটা টেস্ট ড্রাইভ দিব বলে আমি বাইকটা ওর থেকে নিলাম, বাট সাহস পেলাম না, ঢাকা রোড যেমনি গাড়ি চলে চালানোর সাহস পেলাম না। আমি হালকা একটু যেই থেমে গেলাম, ভাবলাম যে না থাক, পরে যশোরে যে চালাবো নি। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই দিনকার আমরা সকাল থেকে না খেয়েছিলাম বাইক কিনতে আসা পর্যন্ত। সো এই যে কুরিয়ারে চলে আসলাম, 2টা লুকিং গ্লাস খুলে দিচ্ছে কজ যদি ভেঙে যায় এই জন্যে। অ্যান্ড আমরা এখনও না খেয়েছিলাম, পুরো রাত পর্যন্ত না খেয়েছিলাম, বাইক উঠাই দিব তারপরে যে খাবো। এই যে বাইকটা প্যাক করা হচ্ছে কুরিয়ারে সুন্দর মতন, সে অনেক প্যারার পর। সো তারা অনেক সুন্দরভাবে প্যাক করে দিয়েছে এসে পরিবহন। সো থ্যাঙ্কস তাদেরকে এত সুন্দরভাবে বাইকটা দেওয়ার জন্য। অ্যান্ড এটাই। আর ঢাকায় যে মানে স্টোরিও দিইনি যে আমি কোন বাইক কিনতেছি, আমি চাইছিলাম যে একটা সারপ্রাইজিং ভিডিও দিব সবাইকে এই জন্যে। সো এই যে আমার বাসায় চলে আসলাম, এখন বাইকটা খুলবে সবাই মিলে একসাথে, এই যে বাইকটা খুলতেছে। এখন আমি স্টোরির মতো এই ভিডিও বানাইছিলাম, কজ আমার ফোনের সব ফিল্টার দিয়ে ভিডিও করা, দেখলেই বুঝতে পারবেন যে ইনস্টাতে স্টোরি দিতে চাইছিলাম। সো কোনো ভ্লগ করার ইচ্ছা ছিল না। অ্যান্ড ইনশাল্লাহ আপনাদেরকে একটা বাইক রিভিউ ভিডিও দিব খুব শীঘ্রই, এই ভিডিওর পরপরই আসবে। সো এই যে জিপিএক্সের সব কিছু আমরা তুলতেছি, স্টিকার অনেক জোস। সো এই আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ কোনো নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড বাইকটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। সো বাইক কিনে ফার্স্ট বাড়ির পাশের পাম্প থেকে ফুয়েল ভরলাম। সো এটাই ছিল। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, পিস। সো যারা যারা এখনও ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে দেন, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।